স্বরচিত ৫টি কবিতা পাঠ করছি। প্রথম কবিতার শিরোনাম চন্দ্রসুধা। ও চন্দ্রসুধা, তোমাকে পান করতে এসেছি ঘোড়দৌড় মাঠ থেকে অশ্বশক্তি নিয়ে এই খোলা প্রান্তরে। আমি বালিহাঁস নই, শুধু বালুতে গড়াগড়ি করব। পাণিনির ব্যাকরণ পড়ে আমি পাণিপ্রার্থী হতে আসিনি। পানশালা দূরে রেখে এসেছি, শুধু ঠোঁট ভিজিয়ে তৃষ্ণা মেটাবো না। উৎপিপাসু হয়ে আছি, যেন সুধা পান করে অবলুপ্তির কাল পার হয়ে আমার নবজন্ম হয়। নীলকণ্ঠ হয়ে তো থাকলাম বহুকাল মৃত্যুর পাহাড়ে। দ্বিতীয় কবিতার শিরোনাম নগ্ন সুন্দরতা। চরম আকুলি বিকলিতে কঠিনতপ্ত শিলার পাহাড়ে তুমি ঝর্ণা তৈরি করে মুহূর্তে সেই জলে অবগাহন করে ঝুলন পূর্ণিমা নিয়ে বিভাবরী হয়ে উঠলে। আমি তাতে মগ্ন হলাম, নগ্ন হলো সুন্দরতা। এরপর ঘষিয়া মাজিয়া সকল বিভাষা হয়ে উঠল আমাদের প্রমিত ভাষা। র মেটেরিয়ালস হয়ে উঠল ওয়েল ফার্নেসড ফার্নিচার। তেমনি আদ্য ভাষা হয়ে ওঠে গান। মান রাখার যতই চেষ্টা করি, আদ্য বাদ্য শুনে নিধু বনে নিদ্রা বিলাসীরও নিদ্রা ভঙ্গ হয়। আমি কোন ছাড়, আমি তো অল্প আগুনে ছারখার। তৃতীয় কবিতার শিরোনাম জলকল্লোল। ও সঙ্গী আমার সাগর যাত্রায় যায়, সাগর মন্থন করি। শুধু সাগর সৈকতের বালুতে পা রাখলে হবে? সাগরের গভীরে গিয়ে তরঙ্গ বিক্ষুব্ধ উর্মিমালায় জলকল্লোল শুনি একসাথে রাতের গভীরে। সাগর বক্ষ তোমার বক্ষে নেচে উঠুক, আমি তাতে দীপিত হই। এ বেলায় শুধু সাগর বেলায় পড়ে থাকলে হবে না, তরঙ্গ উচ্ছ্বাসে নিজেরাও তরঙ্গায়িত হই। তা না হলে কিসের সাগর সঙ্গম। চতুর্থ কবিতা শুভঙ্করী। শুষ্ক হয়ে আছো কেন শুভ্র উজ্জ্বল জ্যোৎস্না বিশাল প্রান্তরে? মধু না পেলে শুষ্ক তালুতে নদীর জল ভেজাও। ইক্ষুরস খুঁজে দেখো আমার জমিতে। শুষ্ক পথে থাকতে থাকতে শুষ্ক পাতা হয়ে ঝরে যেও না। তুমি এখনো টকবকে জীবন উদ্ভিদ। আগাগোড়া নিজেকে ভরিয়ে তোলো, ভরবার শক্তি এখনো রয়েছে। পাতিল ও কলস খালি রেখো না। নদীর জলে তো সরোবর কল্লোলিত হয়। তুমি তোমার শুভ্রতা নিয়ে অন্তত শুভঙ্করী হয়ে ওঠো আমার শূন্যতা মেটাতে। শেষ কবিতা, পঞ্চম কবিতা, শিরোনাম দেহদুর্গ। দারুচিনি মুখে তুলে নিয়ে দারুচিনি দ্বীপে আমি গিয়েছিলাম সেদিন। অরণ্যে নিবিড়তা পেয়ে দৃষ্টিপথ খুলে গিয়েছিল। কত কিছু দেখে আশ্চর্য হয়েছি। সেই তাপ দেহতত্ত্বের গান হয়ে দিশলাই হয়ে আগুন জ্বালিয়ে দিয়েছিল। আগুনে পুড়তে পুড়তে দেহদুর্গ ছাই হয়ে গেছে। ছাই না হওয়া পর্যন্ত সে আগুন নেভে না কখনো।